এখনো মাঝে মাঝে আমি সেই অবহেলা খুঁজি, যে অবহেলার জন্য আজ আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। সেই অবহেলা করা মানুষটা আজ অনেক দূরে চলে গেছে। তবুও আমি সেই অবহেলার মানুষটাকে আজও খুঁজি। জানি না সে আজ কত দূরে। আজও খুঁজি সেই অবহেলা, যে অবহেলার স্মৃতিগুলো এখনো প্রতিনিয়ত আমাকে অনেক বেশি কষ্ট দেয়। পূর্ণতার স্বাদ কেমন হয় তা আমি জানি না, তবে এতটুকু বুঝেছি অপূর্ণতার স্বাদ কেমন হয় তা আমি প্রতিনিয়ত অনুভব করি। তোমাকে ভালোবাসি, তোমাকেই ভালোবাসবো। তুমি আমাকে এই পৃথিবীর সকল দুঃখ কষ্ট অবহেলা দিও, তারপরও আমি শুধু তোমারই থাকব। মনে রেখো, তুমি সেই মানুষটাকে কখনো খুঁজো না যে মানুষ পৃথিবীর সব থেকে সুন্দর। তুমি সেই মানুষটাকেই খুঁজে নাও যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর হবে। প্রিয়তমা, সময় কাকে কোথায় নিয়ে যাবে কেউ বলতে পারে না। সেই জন্য কাউকে অবহেলা করে, ছোট করে, অসম্মান করে কখনো কেউ আজ পর্যন্ত বড় হতে পারেনি, সুখী হতে পারেনি। মনে রেখো, পেয়ে হারিও না, বরং যত্নে আগলে রেখো। যা আজ পেয়েছো কাল হয়তো তা আর নাও পেতে পারো। আমি জানি তুমি বিশ্বাস করবে না, তবুও মনে রেখো, এমন একটাও দিন নেই, এমন একটাও সময় নেই যে আমি তোমাকে মিস করিনি, যে আমি তোমাকে না ভেবে থেকেছি। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনো ক্লান্ত হয় না। ক্লান্ত হয় আপন মানুষের দেওয়া আঘাতে, অবহেলায়, অযত্নে আর অমানবিক ব্যবহারে। আমি সেই মানুষটাকে কিভাবে ভুলে যাব? চোখ বন্ধ করলেই তো আমি সেই মানুষটার ছবি দেখতে পাই, আর সেই মানুষটার স্মৃতি আমার সব সময় কষ্ট দেয়। জীবনের প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে নিতে হয়, কারণ বহু মানুষ অপেক্ষা করে থাকে সামান্য একটা ভুল ধরার জন্য। নিজের সম্পর্কে যত কম মানুষকে বলা যায় ততই ভালো থাকা যায়, কারণ এ জগতে কেউ সাহায্য করতে না পারলেও অবহেলা ঠিকই করতে পারে। মনে রেখো, পাহাড় থেকে আকাশটা অনেক কাছে মনে হলেও তা কিন্তু কখনো নয়। মানুষকে অনেক কাছের আপন ভেবে যা তুমি তার সঙ্গে শেয়ার করবে, একটা সময় সেই মানুষটাই তোমাকে অপরিসীম কষ্ট দেবে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী মানুষ। মানুষ স্বার্থের জন্য এই পৃথিবীতে সব কিছুই করতে পারে। সম্মান যদি করতে হয় তাহলে কারোর সৌন্দর্য দেখে নয়, কারোর সম্পদ দেখে নয়, কারোর সৌন্দর্যের মায়ায় পড়ে কাউকে সম্মান করো না। সম্মান করো এমন একজন মানুষকে, যে মানুষ তোমাকেও সম্মান করতে জানে, তোমাকে কখনো অবহেলা করবে না। কিছু কিছু মানুষ কখনোই ভেবে দেখে না তাদের ব্যবহারের জন্য মানুষ কতটা কষ্ট পায়। তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে, অন্য কারোর কথা বোঝেই না। মানতে কষ্ট হলেও এটাই বাস্তব, প্রতিটা মানুষ তার প্রিয় মানুষদের থেকে সব থেকে বেশি অবহেলা পায়, কষ্ট পায়। আমার জীবনে আর কিছু নেই হারানোর মতো। এবার আমি হারিয়ে যেতে পারলেই আমার গল্পের অধ্যায়টা শেষ হয়ে যাবে। কি আজব! চোখ পুকুর নয়, তবুও জলে ভরে যায়। মন কাঁচ নয়, তবুও চুরমার হয়ে ভেঙে যায়। আর মানুষ আবহাওয়া নয়, তারপরও ক্ষণে ক্ষণে মানুষ বদলে যায়। জল যেমন ঠান্ডা হতে হতে একটা সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা হৃদয় কষ্ট পেতে পেতে
পাথর হয়ে যায়। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন হয় না। যদি জীবনে কারোর উপকার করে থাকো, কারো জন্য নিজেকে নিবেদিত করে থাকো, তারাই একসময় তোমার আপন শত্রু হয়ে যাবে। সব কিছু উজাড় করে দিয়েও মানুষকে সুখী খুশি করা যায় না। জীবন সবার জন্য একরকম হয় না। শুধু আমার দিকে তাকাও, আমি সব কিছুতেই অবহেলিত, সব কিছুতেই অবহেলা পাই। জোর করে যেমন কারো প্রিয় হতে নেই, ঠিক তেমনি জোর করে কাউকে কিছু নিষেধও করতে নেই। মনে রেখো, যে মন থেকে ভালোবাসবে সে এমনিতেই সব কিছু তোমার চোখের দিকে তাকিয়েই বুঝে নেবে। একটা প্রদীপ কখনো নিজে জ্বলে না, তাকে জ্বালাতে হয়, তারপরেই জ্বলে। ঠিক তেমনি মানুষ জীবনে কেউ কখনো এমনিতেই সুখী হয় না, তার জন্য কারো না কারো ভালোবাসার প্রয়োজন হয়। আর সেই ভালোবাসা যদি অবহেলাতে পরিণত হয়, তাহলে জীবনটাই ধ্বংস হয়ে যায়। সব কিছু ফিরে পেলেও ছোটবেলার সেই দিনগুলো আর কখনো ফিরে পাবো না। কেউ দেখে না তুমি তাদের জন্য কি করছো, সবাই দেখে তুমি তাদের জন্য কি করনি। এটাই বাস্তব। অতিরিক্ত কিছু পেয়ে গেলে মানুষ সেটাকে খুব সহজেই অবহেলা করতে শুরু করে। এটাই বাস্তব। তোমাকে পেয়ে জীবনের প্রকৃত মানে খুঁজে পেয়েছি। সেই তুমি যদি চলে যাও, তাহলে এই জীবনের মানেইটা কি? মানুষ নতুন কিছু পেলে পুরাতন ভুলে যায়। এমন কি আছে নতুনের ভিতরে যা আমার ভিতরে কেন নেই, কখনোই কেন ছিল না? যে তোমাকে ভালোবাসবে সে মানুষ সকল পরিস্থিতিতেই তোমার কাছেই থাকবে। চরিত্রহীন ব্যক্তির কখনো ভালোবাসা থাকে না। মিথ্যাবাদীর মাঝে কখনো মানবতা থাকে না। কষ্টগুলো মনের মাঝে চেপে রেখে সকলের সাথে হাসি খুশি থাকার নামই হলো জীবন। সময়ের সাথে মানুষ পাল্টে যায়, আর মানুষ দোষ দেয় ভাগ্যকে। একদিন তুমি তোমার মতো করে সুখী হবে, আমিও আমার মতো করে। তবুও তোমার অবহেলার সেই স্মৃতিগুলো ভুলে থাকা সম্ভব নয়। শুধু কিছু কথা আর কিছু স্মৃতি জমা হয়ে রয়ে যাবে ধুলো পড়া বুকের ভিতরে। শুধু তুমিই জানবে, আর কেউ জানবে না। তুমি তাকে এতটাই ভালোবাসো কখনো যেন তার জীবনে আর অন্য কারোর ভালোবাসার প্রয়োজন না হয়। আমিও তোমাকে এতটাই ভালোবেসেছিলাম, আর তুমি অনেক যত্ন করে এতটাই কষ্ট দিলে। কাউকে ভালোবাসলে সেটা চিৎকার করে পুরো পৃথিবীকে জানানোর কোনো প্রয়োজন নেই। যদি সেই মানুষটা বুঝতে পারে, তাহলে সেটাতেই সার্থক হওয়া যায়। তুমি যখন বুকে কষ্ট চেপে রেখে মুখে হাসি রাখবে, তখন মানুষ তোমার হাসির আড়ালের কারণটা খুঁজবে। কিন্তু তুমি যখন কষ্টে থাকবে, কেউ তোমার কাছে জানতেও চাইবে না কিসের জন্য এত কষ্ট। এটাই বাস্তবতা। আমি বোকার মতো তাকেই মিস করি যে আমার কথা একবারও মনে করে না, যে আমাকে অবহেলা দিয়ে ভরিয়ে দিয়েছে। তোমার কাছে একটু শান্তি পাই বলে বারবার হয়তো তোমার কাছেই ফিরে আসতে চাই। সেটাও তোমার বিরক্তি কারণ, এটা বুঝেছি, তবে অনেক পরে। কখনো আমার মতো হতে যেও না। আমি বুকে হাজার কষ্ট নিয়ে হাসি মুখে ঘুরে বেড়াই, কিন্তু হৃদয়টা আমার মৃত শুধু তোমার অবহেলায়। মাঝে মাঝে আমি নিজের কাছে নিজেই অপরিচিত হয়ে যাই। আমি কি ছিলাম আর এখন কি হয়েছি? তোমাকে কতটা ভালোবাসি সেটা বোঝাতে আজও পারিনি। শুধু এতটুকু বুঝেছি, তুমি অবহেলা দিয়ে আমার জীবনটাকে ভরিয়ে দিয়েছ। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকেই দূরে থাকার চেষ্টা করি
যারা শুধু স্বার্থই বোঝে, ভালোবাসার মূল্য বোঝে না। তুমি যে আমাকে অবহেলা করো সেটা আমি বুঝি, কিন্তু আমি কত বোকা জানো তো? তোমার এই অবহেলাতেও আমি ভালোবাসা খুঁজি। হয়তো আমি তোমার জীবনের সেরা মানুষ নই, কিন্তু একদিন আমার নাম শুনে হেসে তুমি বলবে, সে অন্যরকম একটা মানুষ ছিল, সে শুধু আমার ছিল। তুমি আমাকে যতটা অবহেলা করেছ, তোমাকে যদি এর এক বিন্দুকেও অবহেলা করে, সেদিন তুমি বুঝবে অবহেলা কতটা কষ্টের। তবুও আমি আজও সেই অবহেলাটাই খুঁজি।